থাকবে তারা হচ্ছে খাবারটা সাপ্লাই করবে এবং সেই খাবারটা সাপ্লাই করতে সে দেখবে এই যে আরএফআইডিটা হচ্ছে 5 লক্ষ আরএফআইডি 5 আরএফআইডি 5 বলতে আমরা বেসিক্যালি বুঝছি যে কে অ্যাক্সেসটা পাবে কে পাবে যাদেরকে আমরা অ্যাক্সেস দিব আগে থেকে আমরা মানে সিম্পলিফাই করে দেবো বা স্পেসিফাই করে দেবো যে এই আরএফআইডিটা নিয়ে যে আসবে সেই খাবার পাবে বা সেই প্রোডাক্ট পাবে এক্স্যাক্টলি খাবার না কারণ আমরা এখানে শুধু খাবারটা ফোকাস করছি আমরা খাবার দিতে পারি তারপর হচ্ছে রিলিফ যে ত্রাণ বিতরণ যে ব্যবস্থাগুলো আছে সেই প্রোডাক্টগুলো আমরা এখানে ম্যাক্সিমাম করে দিতে পারি তারপর সরকার যে নতুন কাজ করছে বই বিতরণ করে সেই বই বিতরণের কাজ আমরা করছি এটার ফলে কী হবে সিম্পলি ট্রাক ড্রাইভার ট্রাকটাকে ড্রাইভ করে রেখে চলে যাবে বাকি সম্পূর্ণ কাজ হবে আর কাউকে কোনো কিছু করতে হবে স্টুডেন্টের লেসে স্টুডেন্টের কথা স্টুডেন্টের কাছে আইডি কার্ড সো আইডি কার্ডগুলো নাম্বার দিয়ে আমরা আগে থেকে আমাদের ডেটাবেস আমরা রেডি করে একটা স্টুডেন্ট এসে যখন আইডি কার্ড পাস করবে এবং সে যদি ভ্যালিড স্টুডেন্ট পায় মানে আমরা তো আগে থেকে অ্যাক্সেস দিয়ে রাখছি তাহলে কী হবে আমরা একটা দেখা যেমন কোনো একটা স্টুডেন্ট যখন কার্ড নিয়ে আসবে এবং কার্ডটা সাড়ে স্ক্যান করবে যখন অথরাইজড অ্যাক্সেস হচ্ছে তখন এটা ঘুরে যাচ্ছে এবং এখান থেকে প্রোডাক্ট করছে এবং সেখানে পেয়ে দেবেন যদি আবার একটু দেখাই ওখানে ফোকাস করেন হ্যাঁ এবং এখান দিয়ে সেই প্রোডাক্টটা যাবে তারপরে এটা আবার উঠে যাবে সো এরকম করে আমরা এনশিওর করছি যে একটা আরএফআইডি এগেইনস্টে শুধুমাত্র একটা প্যাকেজ করছে এমন কখনো হবে না যে একজন একটা আরএফআইডি দিয়ে একাধিক প্যাকেজ বা একাধিক প্রোডাক্ট এরকম কখনো হবে না এবং এই আরএফআইডিতে আমরা এটাও ডিটেক্ট করতে পারবো যে কোনো অফিসিয়াল আসছে কিনা বা অফিসিয়াল আসছে কিনা এগুলো আমরা ডিটেক্ট করতে পারবো আরেকটা সুন্দর ফিচার হচ্ছে যেহেতু আমরা ট্রাকে করে জিনিসগুলো নিয়ে আসছি আমার প্রোডাক্ট কিন্তু আনলিমিটেড না so there might be some shortage and we have to handle that properly so what we are doing here right now we are using ultrasonic motion sensor যেটা আসলে কি হচ্ছে যেটা ডিসটেন্স মেজার করছে লেটস সে আমার যে ফুল কন্টেইনার আছে ফুল কন্টেইনার যদি সম্পূর্ণ ভরা থাকে তাহলে কিন্তু আমার এই মোশন সেন্সর ডিটেক্ট করবে তার সামনে একটু জায়গা ফাঁকা আছে তার মানে আমার মানে কন্টেইনার সম্পূর্ণ ফুল আছে যখন আমার প্যাকেজগুলো একটা একটা করে যাচ্ছে আমার কন্টেইনার থেকে কিন্তু প্যাকেজ কমছে তার মানে ফ্রি স্পেসটা বাড়ছে সো লেটস সে আমার পুরো কন্টেইনার হচ্ছে 20 মিটার লেটস সে 20 মিটার সো আমি ডিটেক্ট করে দিচ্ছি যদি সামনে আমার 16 মিটার জায়গা ফাঁকা থাকে তার মানে আমাদের ধরে নিতে হবে যে আমার প্রোডাক্ট শর্টেজ কমে গেছে তখন আমাকে সিগন্যাল দিতে হবে যে উই আর রানিং আউট অফ ফুড আর উই আর রানিং আউট অফ প্রোডাক্ট অ্যান্ড উই নিড মোর সো সেটাও আমরা এখানে ডিটেক্ট করতে পারবো এরকম এবং সেরকম যদি হয় সেরকম সিচুয়েশন তো অবশ্যই অ্যারাইজ হবে তখন একটা রিসাপ্লাইয়ের ব্যবস্থা করতে হবে ঠিক আছে আর এছাড়াও আরএফআইডি কিন্তু ট্যাগ করতে পারে গ্রিন লাইট মানে অথরাইজ কেউ যদি অ্যাক্সেস করে তখন গ্রিন লাইট লেটস সে আমি অথরাইজ কাউকে দিলাম এই যে গ্রিন লাইট আছে আনঅথরাইজ কেউ যদি পায় আনঅথরাইজ কোনটা আচ্ছা যেমন এটা আনঅথরাইজ এবং লাল লাইট জ্বলছে আমি আবার যদি দেখাই লাল লাইট জ্বলছে হ্যাঁ তার মানে এটা কিন্তু আমি আবার একটু দেখাই আচ্ছা লাল লাইট জ্বলছে তার মানে এটা আনঅথরাইজ সো এভাবে আমরা ভেরিফাই করতে পারি আরেকটা মজার ব্যাপার হচ্ছে যেহেতু একটা প্রোডাক্ট খাবার বা মেডিসিন নিয়ে করছে স্পেসিফিক্যালি সো এটা টেম্পারেচার হোক বা হিউমিডিটি একটু মেজার করা বেশি গুরুত্বপূর্ণ কারণ সঠিক এনভায়রনমেন্ট রাখতে হবে সো তার জন্য আমাদের এখানে একটা ডিএইচডি সেন্সর আছে যেটা কি করছে সবসময় টেম্পারেচার এবং হিউমিডিটি সে মেজার করছে এবং আমাদের কোডে স্পেসিফিক্যালি বলা থাকবে যে টেম্পারেচার যদি সার্টেন লেভেল ক্রস করে আপ অথবা ডাউন অথবা হিউমিডিটি যদি সার্টেন লেভেল ক্রস করে আপ অথবা ডাউন তখন আমাদেরকে সেটা সিগন্যাল দেবে আরেকটা মজার কথা হচ্ছে আমরা এখানে আইওটি ইমপ্লিমেন্ট করেছি যদিও সেটি সামান্য কারণে মানে সেন্সরগত কারণে এখন কাজ করছে এবং টেম্পারেচার আর হিউমিডিটির যে ব্যাপারটা আছে আমরা শুধুমাত্র যে পিসি থেকে দেখতে পারবো এমন না এটা ওয়্যারলেসলি আমরা দেখতে পারবো এবং তার জন্য আমরা চেক করতে পারবো আমরা চাইলে আমরা অ্যান্ড্রয়েড ফোন থেকেও দেখতে পারবো তো সামহাও আমাদের ডিএসডি সেন্সরটা এখন কাজ করছে না তারপরে আমরা এটা দেখাতে পারছি না বাট যখন এটা কাজ করবো তখন এটা সাকসেসফুলি কাজ করবে ওকে এটা হচ্ছে একটা টেম্পোরারি শেডার এটার কাজটা কি এটা হচ্ছে আমরা দুইটা আরএফআইডি টেবিল তো আমি যদি শর্টকাটটা সেট অফ করি এটা হচ্ছে কি একটা টেম্পোরারি শেডার এটার কাজটা কি হচ্ছে কি যারা খাবারটা নিতে আসে লাইনে যারা মানুষরা যারা ওরা যাতে মানে ওদের মাথার উপর থেকে একটা ছায়া যাতে ওদের কষ্ট করে তো এইটার ক্ষেত্রে যে দুটো আরএফআইডি কাজ করবে এই আরএফআইডিটা হচ্ছে এটা ওপেন তো আমি যদি বলি তাহলে আর যখন আপনার কাজটা শেষ হয়ে যাবে তখন হচ্ছে
এটা যদি আমরা ক্লিক তাহলে বন্ধ হয়ে যাবে। এবং আমরা আমাদের সব আপডেট আমাদের কম্পিউটার থেকে আমরা অ্যাক্সেস করতে পারবো এবং আমরা ওয়্যারলেসলি পাবো, যেটা হচ্ছে আমরা। সো এটাই মাল্টিপারপাস স্মার্টফোন।